আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফ্যানটেকের হচ্ছে গ্রুপ বার নতুন একটা স্পিকার। তো গেমিং স্পিকার এটা বলছে ডুয়াল মোড গেমিং স্পিকার। এটা যদি আমরা আনবক্সিং করি তাহলে এই পাশে এটা আনবক্সিং করি। এই যে প্রথমত এটার হচ্ছে এই যে ম্যানুয়াল, যেটা আমাদের জীবনে কোনোদিন কোনো কাজে লাগে নাই। তারপর এটা মনে হয় কি এটা ওয়ারেন্টি ইনফরমেশন লাগবে না। ও অস্থির, আমি ভাবছিলাম ছোট এটা, কিন্তু এটা আসলে একটা হিউজ। তারপর প্যাকেটে কিছু নেই, কিছু নাই। এটা আমরা এদিকে সরাই রাখি। এটা যেটা আসতেছে এই যে কভার দিচ্ছে দুইটা, এটা দিতেছে হচ্ছে একটা হচ্ছে 3.5 mm আর একটা হচ্ছে ইউএসবি। ডিরেক্ট এখান থেকেই যাবে আর কি। অনেকটাকে যদি আমরা খুলি এই যে এই পাশে দ্যাটস কুল, একেবারে খুব সুন্দর কিন্তু লাক্সারিয়াস। দেখো এটা হইতেছে ভলিউম, এটা ভলিউম। আর এটা হইতেছে RGB, এটা হইতেছে RGBর জন্য। সামনে হচ্ছে RGB আছে, এই যে এখানে কিন্তু RGB হবে। তো আমরা হচ্ছে এটা এই কভারটা উঠাই ফেলি। কি কম এই যে উঠাই ফেললাম এটা। ওয়াও, এখন এটাকে আমরা কানেকশন দিব। এই যে এখন আমরা হচ্ছে এটাকে কানেকশন দিয়েছি পিসির সাথে। তো এটা এখন আমরা অন করলে কেমন দেখা যায় আগে দেখি। এটা কিন্তু ভলিউম ঠিক আছে। এটা আমি على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأحزان هذه يا غد মানে এটা হচ্ছে বেসের উপর এটা RGBটা হয়। আমি RGB যে সাইড থেকে বন্ধ করে দিই, এখান থেকে এটা শুধুমাত্র ফোকাস করতেছে। এটার 3টা পার্ট আছে। প্রথমত RGB বন্ধ একেবারে, দ্বিতীয়ত হচ্ছে RGB 2 নম্বরে আছে, তাহলে হচ্ছে এটা পুরোটা এরকম হচ্ছে। আর 3 নম্বর হচ্ছে এইটা। এইখানে একটা ভলিউম, এখানে একটা ভলিউম, বেস দুইটা হচ্ছে এখানে। এটা যখন এই জায়গায় থাকবে সাউন্ড একবারে কম।